এটা কি পাইছো তুমি? চড়ুই পাখির বাচ্চা। বাচ্চা কই পাইলা? বৃষ্টিতে। বৃষ্টিতে পাইছো? বৃষ্টিতে গোসল করার সময় পাইছো? হ্যাঁ। এখন কি করবো এটাকে? ধরে রাখবো না ছেড়ে দিবা? ধরে শুকাইছে শুকাইছে? হ্যাঁ। সুন্দর চড়ুই। ছেড়ে দাও ছেড়ে দাও। যাও। কিভাবে ছাড়বো? ছাড়ো, তোমার যেভাবে ভালো লাগে ছেড়ে দাও। তুমি কি ধরে ছাড়তে চাও? হ্যাঁ। ঠিক আছে, ধরো আমি ধরছি। যা। সে চলেই গেছে। হ্যাঁ হ্যাঁ, তো থাকলোই না, চলেই গেল। দেখি কোথায় গেল। এই যা যা, না তোমার কাছে তাহলে আসো তো। এই যে টাটা, তাহলে টাটা।